হ্যালো গাইস, গুড মর্নিং। একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা আছি মানালিতে। কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মানালিতে লাইভ স্নোফল মল রোডে। আর আজকে দেখো এখানকার পাহাড়গুলোতে একদম বরফে ভরে গেছে। এটা দেখে মনে হচ্ছে যে এটা ফ্রেশ বরফ পড়েছে। তো ইয়েস, এটা একদমই ফ্রেশ বরফ, কালকের বরফটাই হয়তো। তো এখন এখানে চলছে -8। ফিলস লাইক -12। তো একটা খুব খুব ভালো ফিল হচ্ছে আমার। জাস্ট আমি এইক্ষুনি ঘুম থেকে উঠলাম, এখন 8টা 8:30 বাজছে। মানে ঘুমাচ্ছিলাম খুব ভালোই, কিন্তু ফোন করে বললো যে ব্রেকফাস্ট রেডি আছে, কারণ আমাদের এখানে ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে। কারণ মানে সিমলার হোটেলটাতে আমরা কোনো কিছু ইনক্লুডেড করিনি, আর মানালির হোটেলটা একটু ভালো হোটেল যেহেতু এখানে, তো সেই জন্য এখানে সব কিছু আমরা ইনক্লুডেড করেছি লাঞ্চ বাদে, ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার। তো ব্যাকগ্রাউন্ড যদি কিছু এসে থাকে প্লিজ ইগনোর। তো যাই হোক, আমি তোমাদেরকে সাজেস্ট করব যদি মানালিতে আসো কখনো, তো হিমগেরি হোটেলে থেকো একবার। ভিউ, হোটেলস, রুমস, হোটেল সার্ভিসেস সব খুব ভালো, খাবার দাবারও খুব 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 ভালো। তো চলো তোমাদেরকে ভিউটা দেখাই, আর বেশি বকবক করবো না, ভিডিওটা শেষ অবধি দেখো, খুব এক্সাইটিং হতে চলেছে। আজকে আছে মানালি সাইট সিইং। তো ইয়েস, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও, আর প্লিজ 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 লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আমরা রেডি হয়ে গেছি, আর এবার আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কারণ তারপরে আমাদের সাইট সিন আছে। কি দেখছিস? তো চলো লেট না করে, ইয়েস, তো চলো লেট না করে ব্রেকফাস্ট প্লাস সাইট। এবার আমরা যাচ্ছি হিড়িম্বা দেবী টেম্পল। তো রাতেও বরফ পড়েছে আর সকালেও বরফ পড়েছে, দেখো রাস্তায়। বল বল, কিছু কিছু জায়গায় জমেও আছে। ওকে চলো। দেবী টেম্পল ঘোরা হয়ে গেছে, এরপর আমরা যাব বশিষ্ঠ টেম্পল। আর ওখানে টেম্পলটা ঘুরে এখন নিয়ার অ্যাবাউট বাজে 11টা। একটা ছোট ট্রেক আছে যোগিনী ওয়াটারফল। তো এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করিনি, কারণ ওইদিকে লেট হয়ে গেলে ট্রেক করতে লেট হয়ে যাবে, হ্যাঁ অনেকটা টাইম লাগবে। তো সেই জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, আর পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেন আবার ট্রেক করে যাব যোগিনী ওয়াটারফল। ইয়েস, এই হচ্ছে সেই বশিষ্ঠ টেম্পল, ট্রেক করে এসেছি। এরপর এই সামনেই রাস্তা আছে, ওখান দিয়ে আমরা যাব যোগিনী টেম্পল, সরি যোগিনী ওয়াটারফল, মাই মিস্টেক। আমরা যাচ্ছি যোগিনী ওয়াটারফল। এটা একটা গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা গেছে, বশিষ্ঠ টেম্পলের ঠিক পাশ দিয়েই এই রাস্তাটা ঢুকে গেছে। তো এই রাস্তাটা, এখন তো আমরা ভিলেজের মধ্যে আছি, তো
এইটা যেখানে গিয়ে মিশবে সেটা হচ্ছে একটা ফরেস্ট, রাইট? পাইন ফরেস্ট। হ্যাঁ, পাইন ফরেস্ট মতো সেখানে। 1.5 ঘন্টার মতো। হ্যাঁ, 1.5 ঘন্টার মতো ট্রেক আছে। আস্তে আস্তে করে গেলে 2 ঘন্টা লাগবে। তো এখানে তো আর কেউই যাচ্ছে না, শুধু আমি আর ওই যাচ্ছি মনে হয়। তো চলো যেতে যেতে তোমাদের সিনারিগুলো দেখাচ্ছি। এই যোগিনী ওয়াটারফলের রাস্তায় কেউ নেই, কোনো টুরিস্ট নেই দূর দূরান্ত অবধি, শুধু আমি আর শানু আছি। অ্যাকচুয়ালি এইটা আমরা রিসার্চ করে বের করেছি জায়গাটা। এইটা লোকালি প্যাকেজে থাকে না, তো কেউ যদি অ্যাডভেঞ্চার করতে চায় তাহলে যোগিনী ওয়াটারফল বেস্ট। তো সব কিছু আমি প্রোভাইড করে দেবো, দেখিয়ে দেবো। তো প্লিজ মাস্ট ট্রাভেল যদি কারোর অ্যাডভেঞ্চার করার ইচ্ছা থাকে। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, এন্ড এনজয় দিস ভিডিও। আমরা ট্রেক করে করে ফাইনালি পাইন ট্রি জঙ্গলটা এসে পৌঁছেছি। এখান থেকে আরও 20 মিনিটের ট্রেক আছে, দেন আমরা এটা স্মল ওয়াটারফলে পৌঁছাবো, সেটা হচ্ছে যোগিনী ওয়াটারফল। আর মেনটা তারও উপরে আছে। তো চলো ভিউজগুলো শেয়ার করছি। ফাইনালি এসে গেছি যোগিনী ওয়াটারফলে। তো এইদিকে হচ্ছে ওয়াটারফল, সাউন্ড তো তোমরা পাচ্ছই। আমি সামনে দিয়ে আরও ভালো ভিউটা দেখাচ্ছি তোমাদের। একটা ছোট্ট 1.5 ঘন্টা ট্রেক করে আমরা এসে পৌঁছেছি। দেখো আমি সামনে গিয়ে আরও ভিউজ তোমাকে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মিনি ওয়াটারফল পয়েন্ট বি। হ্যাঁ, এই হচ্ছে পয়েন্ট বি যোগিনী ওয়াটারফল, তাও মিনি। আমরা এটাতে কেন যেতে পারছি না? এটাতে তো যেতে পারছি, বিটাতে যেতে পারবো, এটাতে কেন যেতে পারবো না? এ হচ্ছে ওই ওপরে, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু যেতে পারবো না কারণ এখন এখানে বরফ পড়ে আছে আর বরফটা প্রচন্ড স্লিপারি, তো সেই জন্য আমরা যেতে পারবো না। হ্যাঁ, তো দেখো এখান দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে প্রচন্ড স্লিপারি। এখানকার লোকালরা বলছে, আমার সব কিছু ঠান্ডা ঘুরিয়ে যাচ্ছে। এখানকার লোকালরা বলছে, যারা এখানে স্টল বল দিয়েছে, যে ওপরে তো চলে যাওয়া যাবে কিন্তু যখন নামবে তখন প্রচণ্ড স্লিপ হবে বরফটা, যার জন্য খুব রিস্কি হবে। তো সেই জন্য আমরা সেই রিস্কটা নিইনি। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই ড্রাই সিজনে এসো, সামার ভ্যাকেশনে এসো, কারণ উইন্টারে এলে বরফ পাবে। তো উপরে এ পয়েন্টে যেতে পারবে না, বি পয়েন্ট অবধি আসতে হবে, রিস্ক নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো সামার ভ্যাকেশনে এলে মাটিগুলো ড্রাই থাকে, বরফ টরফ থাকে না, তো সেক্ষেত্রে যাওয়া যায়। ঠিক আছে, চলো আজ এইটুকুনি বলার ছিল, ইনফরমেশন দেওয়া ছিল, শেয়ার করার ছিল। বাদ বাকিটা আমি সিনসিনারি দিয়ে দেখাচ্ছি। সময় হোটেলে চলে এসেছি, এখন 5:25 বাজছে, 5:30, আধা ঘন্টা আগে এসেছি। তো এসে
অ্যাকচুয়ালি তো এটা আমাদের হানিমুন চলছে, তো আমাদের মানালি হোটেলে হানিমুন প্যাকেজ নেওয়া ছিল। তো এসে দেখছি রুমটাকে দেখো এরকমভাবে সাজিয়েছে। ওইটা আমি তোমাদেরকে ভালো করে ভিডিওসগুলো নিয়ে দেখাবো, বাট তার আগে বলে নিই এত সুন্দরভাবে সাজিয়েছে। আমরা গেছিলাম ঘুরতে, সাইট সিন করতে, তো তখন ওরা এসে পুরোভাবে সাজিয়ে দিয়ে গেছে। তো এইটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি, ভিডিওটা তোমরা দেখো। কালকে মল রোড এসেছিলাম, বৃষ্টি আর স্নোফল পেয়েছি, আর আজকে পুরো ওয়েদার ক্লিয়ার। এখানে শানু সোলাং ভ্যালির জন্য গাড়ি ঠিক করছে, আর আমরা কিছু শপিং করতে বেরিয়েছি। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। এই খাওয়া দাওয়া শেষ করে এলাম, এই খাওয়া দাওয়া শেষ করে এলাম, আর আজকে খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। চিকেন নিয়েছিলাম কিন্তু আমি চিকেনটা খাইনি, চিকেনের থেকে ভেজ আইটেমগুলো বেশি বেটার ছিল খেতে। কি কি ছিল জানো একটু বলে দে তো। বাটার রুটি ছিল, ডাল মাখানি ছিল, বাটার রুটি ছিল, জিরা রাইস ছিল, স্যালাড ছিল, পনির বাটার মশলা ছিল, দেন মালাই মটর ছিল, মালাই মটর, চিকেনের কারি ছিল না, চিকেন মশলা ছিল, চিকেন মশলা ছিল, আর হ্যাঁ ওই একই কালকের মতোই ছিল। তো চিকেনটার থেকে ভেজগুলো বেশি ভালো খেতে ছিল, তো আমি ভেজটাই খেয়েছি, চিকেনগুলো ওকে দিয়ে দিয়েছি। ভেজ খাওয়া শুরু করেছি। না না, ভেজ ভালো খেতে হলে অবভিয়াসলি আমি ভেজটাই খাই। আর দেখবি পাহাড়ি জায়গায় এলে ওরা চিকেনের থেকে এইসব খাবার বেশি ভালো করে। তো যাই হোক, আজকে আর ভিডিওতে বেশ কিছু শেয়ার করার নেই, আজকে ভিডিওটা এইটুকুনি কি ছিল, আর এইটুকুনি কি আমি এন্ড করছি, কারণ আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর এই যে আমাদের বেড, এখন এটাকেও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, কালকে আবার সোলাং ভ্যালি যাব, তো নেক্সট পার্টটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। তো সেই জন্য ভিডিওটা দেখো, আর নেক্সট ভিডিওর অপেক্ষা করো। আর ইয়েস, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও। টাটা।